চার পাখার ভেতরে যারা চাচ্ছিলেন, এটা ওরিয়েন্ট ব্র্যান্ডের, এই যে খোদাই লেখা আছে, এটা ওরিয়েন্টের লেখাই আছে, অনেক হেভি, অনেক হাই কোয়ালিটি। এটাতে আপনি কখনো আপনার বাতাসটা গরম হবে না, আপনার বাতাসটা হবে খুবই ঠান্ডা বাতাস, খুবই সুন্দর দেখতে। একবারে চাইলে হোম ডেকোরেশনের সাথে মিলিয়ে নিতে পারেন। আপনার 100% অ্যালুমিনিয়াম পাখা, ডোকো পেন পার্মানেন্ট কালার, প্লাস হচ্ছে আপনার 100% ইন্ডিয়ান, খুবই সুন্দর একটা ফ্যান। এটা হচ্ছে আপনার হ্যাভেলস ব্র্যান্ডের, এই দেখেন হ্যাভেলস ব্র্যান্ডের, এটা কিন্তু হ্যাভেলস ব্র্যান্ডের। এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর আপনি 5 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টিটা ফ্রি পাবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে চমৎকার কিছু ইন্ডিয়ান ফ্যানের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটের ভেতরে ইন্ডিয়ান ফ্যান নিতে চান, অনেক অসাধারণ কিছু কালেকশন আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে বেস্ট কুকারিজ, ঢাকা ফার্মগেট এরিয়ায়। সারা বাংলাদেশ তারা ডেলিভারি দেয়। ওকে, বিস্তারিত জানবো। আমাদের সাথে আজকে রয়েছে লিখন ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া বলছিলেন আজকে চমৎকার কিছু সিলিং ফ্যানের কালেকশন দেখাবেন, কোন কোন ব্র্যান্ডের আজকে রয়েছে? আজকে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান টোটালি কথা বলবো ইন্ডিয়ান ব্র্যান্ড সম্পর্কে, ইন্ডিয়ান প্রোডাক্ট সম্পর্কে। আর এখানে কয়েকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। আচ্ছা, এর মধ্যে আপনার হ্যাভেলসের আছে, তারপর লুমিনাসের আছে, ওরিয়েন্টের আছে। তবে এখন বর্তমানে সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে আপনার চলতেছে হচ্ছে ওরিয়েন্ট আর হ্যাভেলসের। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমি একটা ফ্যান আপনাকে হাতে নিয়ে দেখাই। আচ্ছা, এটা এই ফ্যানটা হচ্ছে আপনার হ্যাভেলসের ফ্যান। এটা কয় পাখা? এটা হচ্ছে আপনার 3 পাখা, অ্যালুমিনিয়ামের পাখা, 100% অ্যালুমিনিয়াম পাখা। আচ্ছা আচ্ছা, আর প্রিন্টটা হচ্ছে আপনার ডোকো প্রিন্ট, মানে আপনার প্রিন্টে কখনো আপনার নষ্ট হবে না, কালারটা একবারে পার্মানেন্ট কালার। এটা ডোকো কালার, আর হলো এই সাইড গুলো কখনোই আপনার ময়লা হবে না, জং ধরবে না, ময়লা ধরবে না। আর এই ফ্যানটা অরিজিনালি আপনার খোদাই কিন্তু লেখা আছে, দেখেন এখানে হ্যাভেলস, এই যে দেখেন হ্যাভেলস লেখাই আছে। ওকে, আর এখানে অটো হচ্ছে আপনার দেওয়া আছে, আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটর দেওয়া আছে, এবং হচ্ছে ভিতরে অটো সার্কিট ব্রেকার করা আছে। যদি আপনার বাসা বাড়িতে কোনো সময় কারেন্ট আপ ডাউন করে, কোনো ধরনের প্রবলেম হয়, ফ্যানটার কয়েলটা আপনার অটোমেটিক সেফটি হবে। আর কয়েলটা হচ্ছে 100% কপার উইন্ডিং মোটর, হ্যাঁ। আর এই যে ইয়েটা দেখতেছেন ডিজাইনটা, এটা সম্পূর্ণ হচ্ছে হোম ডেকোরেশন ডিজাইন। আচ্ছা আচ্ছা, মানে আপনি বাসার ফ্ল্যাটের সাথে আপনার হোম ডেকোরেশনের সাথে মিলে আপনি ফ্যানটা কিনে নিতে পারবেন। ওকে, এই ফ্যানটার প্রাইসটা হচ্ছে আপনার 6800 টাকা। 6800। এর মধ্যে আমাদের দুইটা কালার अवेलेबल আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট। জি, আচ্ছা, এই যে আমরা পাশাপাশি দুটো মডেল, একটা কালার। আচ্ছা, এগুলো পাখাগুলো কি 56 ইঞ্চি? 56 ইঞ্চি। আচ্ছা ভাই, এগুলোর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর আপনি 5 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টিটা ফ্রি পাবেন। আচ্ছা, ওকে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6800 টাকা। 6800। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ওরিয়েন্ট ব্র্যান্ডের। এটা অনেক মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিকি বিড়ালা গ্রুপ, যেটা আচ্ছা, মানে আমাদের বাংলাদেশে যেমন বাটা অ্যাপেক্স অনেক বড় বড় একটা গ্রুপ অফ কোম্পানি। আচ্ছা, ওই সেম আপনার ইন্ডিয়াতে ওই সিকি বিড়ালা, এটা হচ্ছে অনেক বড় একটা ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ। ওকে, তো ওরা এই ফ্যানগুলো করতেছে। এটার মধ্যে কালার অনেকগুলো আছে अवेलेबल, যেমন আমার হাতে একটা কালার আছে, এখানে একটা কালার আছে। ওকে, এই পাশে আরো একটা এটাও কালার। সেম আপনার 100% অ্যালুমিনিয়াম পাখা, ডোকো পেন পার্মানেন্ট কালার, প্লাস হচ্ছে আপনার 100% ইন্ডিয়ান। আর এটা প্রাইস দিতেছি আমরা হচ্ছে আপনার 6400 টাকা। 6400 টাকা। এখানে আপাতত দুইটা কালার আছে, আরো কালার আছে, আমরা চাইলে আপনাদেরকে আচ্ছা, ইনবক্সে লগ দিলে দেখাই দিব আমরা। আচ্ছা, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, নেক্সট এখানে একটা ফ্যান আছে। আচ্ছা, পাখাগুলো অনেক হেভি। আচ্ছা, বাঁকা হয়ে যাচ্ছে মনে করবেন যে না ভেঙে যাবে, বাঁকা হয়ে যাবে তা না, এটা কোয়ালিটিটাই করছে এরকম। আচ্ছা আচ্ছা, ফ্লেক্সিবল যাতে না ভাঙে। ওকে, এটা হচ্ছে আপনার 5800 টাকা। এটা সিরামিক টাইপের, দেখেন সিরামিক টাইপের, হ্যাঁ। ওকে, আর এই যে দেখেন খুবই চমৎকার, সবকিছু পিছনে দেওয়া আছে। ওকে, এটাও আপনারা দেখতে পারেন, এগুলো মেড ইন ইন্ডিয়া হবে, কোথায় কি তো লেখা আছে হিন্দু। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটা পাখা। এটাও কি ভাই আপনার এই ইন্ডিয়ান, মানে আপনার 3 পাখা। এটা হচ্ছে আপনার 5800 টাকা। 5800 টাকার ভিতরে নিতে পারবেন। সাথে এই ফ্যানটাও আছে। আচ্ছা, ওকে, ওইটারই কাছাকাছি মডেল, কাছাকাছি মডেল। আচ্ছা, এটাও আপনার 5700 টাকা। আচ্ছা, ফুল গোল্ডেন। যারা হোম ডেকোরেশনের সাথে মিলিয়ে নিতে চান তারা নিতে পারেন। এটা হচ্ছে হিন্দুয়ার ব্র্যান্ডের, ওকে, মেড ইন ইন্ডিয়া হবে। প্রত্যেকটার মধ্যে অটো 5800, এটা 5700, ক্যাপাসিটর দেওয়া আছে, কার্ড লাগানো আছে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার এমটি ডাস্ট, মানে ময়লা ধরবে না, ময়লা ধরবে না। জাস্ট আপনি টিস্যু দিয়ে বা ইয়া দিয়ে করলেই চলে যাবে। আচ্ছা, এই ফ্যানটা হচ্ছে আপনার 4 পাখা, 4 পাখার ভেতরে যারা চাচ্ছিলেন, এটা ওরিয়েন্ট ব্র্যান্ডের, এই যে খোদাই লেখা আছে, এটা ওরিয়েন্টের লেখাই আছে, অনেক হেভি, অনেক হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন বাতাসগুলো কিন্তু একবারে ঠান্ডা হবে আপনার, একটা আছে না যে আমাদের দেশি ফ্যানগুলো সারা দিন চললে আপনার পাখাটা গরম হয়ে যায়, পরবর্তীতে গরম বাতাস নামে। এটাতে আপনি কখনো আপনার বাতাসটা গরম হবে না, আপনার বাতাসটা হবে খুবই ঠান্ডা বাতাস আসবে। এটা ফুল গোল্ডেন কালার, দুটো আছে, 4 পাখা। আচ্ছা, 4 পাখার ভিতরে এটা প্রাইস পড়বে 6800 টাকা। 6800 টাকা। এর মধ্যে হচ্ছে আপনার দুইটা ডিজাইন, এই যে পাশাপাশি দুটো কালার আছে, একটা কালার এই একটা কালার। আচ্ছা, ওকে, 6800 টাকা। 6800 টাকা। এটা ওরিয়েন্ট ব্র্যান্ডের। আচ্ছা, ওরিয়েন্টের আরেকটা দেখাই, খুবই চমৎকার।
এটা হচ্ছে উইন্ডি মডেল বলি আমরা। আচ্ছা আচ্ছা, পাখাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর পাখা, পাখার মেজারমেন্ট প্লাস হচ্ছে পাখার যে গ্রোথটা খুবই সুন্দর, বাতাসটা খুবই সুন্দর আসবে। 5700 টাকা। 5700 টাকার ভিতরে। এটার সাথে আরেকটা কালার আছে। ওকে, কালারটা আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি। আচ্ছা ওকে, পাশাপাশি এটারই কিন্তু উডেন কালারের ভিতরে দেখেন, এই যে খুবই সুন্দর দেখতে, একবারে চাইলে হোম ডেকোরেশনের সাথে মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5700 টাকা। 5700 এখন যে ফ্যানটা দেখাবো এটা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা আমার কাছে খুবই পছন্দ। আচ্ছা, হ্যাভেলস ব্র্যান্ডের ভিতরে হবে, এই দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার 3 পাখা, এই যে ডেকো। ওকে, এটা অরিজিনাল প্রিন্টের, মানে আপনার কালারের নামে নামকরণ করা হয়েছে ডেকো। আচ্ছা, এটা উপরেরটা হচ্ছে ম্যাট টাইপের, খুবই সুন্দর একটা ফ্যান। এটা হচ্ছে আপনার হ্যাভেলস ব্র্যান্ডের, এই দেখেন হ্যাভেলস ব্র্যান্ডের, এটা কিন্তু হ্যাভেলস ব্র্যান্ডের। প্রাইস থাকবে হচ্ছে মাত্র, এই যে প্রাইস দেওয়া আছে, কত রাখছেন এটা? এটা প্রাইস দিতেছি হচ্ছে আপনার 5700 টাকা। 5700 টাকা, ওকে, এটা 5700 টাকায় নিতে পারবেন। অনেক সুন্দর করে। আচ্ছা, তো মোটামুটি তো অনেকগুলো দেখা যাচ্ছে আমরা ব্র্যান্ডের সিলিং ফ্যান দেখলাম, এছাড়া তো আরো অনেক মডেল। 100% ইন্ডিয়ান হবে। জি। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম থাকে? ওয়ারেন্টি আপনার সেম। আচ্ছা, 3 মাসের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা ভাই, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি? ঢাকার ভিতরে যদি কেউ অর্ডার করেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার নাম্বার, দোকানের নাম্বার, ঠিকানা দেওয়া আছে। যদি সরাসরি কেউ ভিজিট করতে চান, এখানে ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন। আর যদি কেউ ঢাকার বাইরে অর্ডার করেন, সেক্ষেত্রে সামথিং কিছু টাকা বুকিং করবেন, কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট চলে যাবে, ওইখান থেকে আপনি পেমেন্ট ওইখান থেকে নিতে পারবেন। তো সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে যার যেটা আসলে পছন্দ হয়, এই সিলিং ফ্যানগুলো আপনারা, এগুলো ইন্ডিয়ান, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।